হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আজকে আমি বলবো বাজরিগার পাখির বাচ্চা মারা যায় কেন, কি কারণে পাখির বাচ্চা মারা যায় সেইটাই আলোচনা করব। তো নর্মালি আমি আমার অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমি পাখি পালি। তো আমার কাছে যেটা মনে হয় আর কি, যে কারণে পাখির বাচ্চা মারা যায়, আমার যে কারণে যেভাবে আর কি বাচ্চাগুলো মারা গিয়েছে, তো সেই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যারা পাখি পালন করে থাকি তাদের জন্য কিন্তু অনেক অনেক আনন্দের একটি বিষয় হলো যে পাখির বাচ্চা কবে হবে। আমরা পাখি কেনার পরের দিন থেকেই কিন্তু চিন্তা করি যে কবে পাখি ডিম দেবে, কবে পাখির বাচ্চা হবে, বাচ্চাগুলো কেউ ধরবো, একটু হাতে নিব, আমার মতো একটু ভিডিও করে দেখাবো, ফেসবুকে একটা পোস্ট দিব। তো এরকম চিন্তা কিন্তু আমাদের মধ্যে থাকে, মানে আমার কিন্তু এরকম চিন্তা থাকে, এই জন্য আমি আমারটাই বলছি। তো তো অনেক সময় দেখা যায় কিন্তু বাচ্চা পাখি কিন্তু ডিম পাড়ে ঠিকই, এবং ডিম থেকে কিন্তু বাচ্চাও হয়। তারপরেও হয়ে যাওয়ার পরেও কিন্তু হঠাৎ করে বাচ্চাগুলো মারা যায়। তো কী জন্য বাচ্চাগুলো মারা যায় আজকে এটাই বলবো। তাহলে চলুন আর বকবক না করে ভিডিওটি শুরু করি। তো প্রথমেই বলবো যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি যেহেতু পাখি পালি, তো আমার অভিজ্ঞতাটাই, পাখি কিন্তু তার পাখি মানে মা পাখি এবং বাবা পাখি যদি বাচ্চাদেরকে ঠিক মতো খাবার না খাওয়ায়, তাহলে কিন্তু বাচ্চা মারা যায়। পেটে যদি খাবার না থাকে, অনেকক্ষণ পাখি যদি খাবার না খেয়ে থাকে, তাহলে পাখির পেটের মধ্যে কিন্তু একটা গ্যাস হয়ে যায় আর কি। তো সেইখান থেকে কিন্তু পাখি মারা যেতে পারে। তারপর হচ্ছে ভাইরাসজনিত কারণে, বিভিন্ন ভাইরাসজনিত কারণে পাখি মারা যায়। ঠান্ডা লাগলেও কিন্তু পাখি মারা যায়। অনেক বেশি ঠান্ডা যদি পাখির লেগে যায়, তাহলে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। যেহেতু ওরা অনেক ছোট, ওদের রোগ প্রতিরোধের ক্ষমতাটা অনেক কম, সেই জন্য ওরা কিন্তু মারা যায়। আর অনেকেই আছে যারা অনেক শীতের মধ্যে পাখিকে বাচ্চা করায়, তো সেক্ষেত্রেও বাচ্চা কিন্তু বেশিরভাগই বাঁচে না। এই জন্য খুব বেশি ঠান্ডার মধ্যে পাখিদের বাচ্চা করানো ঠিক নয়, আবার অনেক বেশি গরমেও বাচ্চা করানো ঠিক নয়। তো তারপর আরেকটি বিষয় হচ্ছে যে হাঁড়িতে যদি অনেক বেশি পাখির মল থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা মরে যায়। তো এই জন্য নর্মালি করতে হয় কি, যে পাখিকে ডিম পাড়ানোর আগে আর কি হাঁড়িটা পরিষ্কার করে দিতে হয়। ডিম পাড়ার পরে হাঁড়িতে কোনো কিছু আর ফেলার দরকার নাই, ও যতটুকু যা থাকে বাচ্চা বড় হওয়ার পর আবার ওটা পরিষ্কার করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় এটা যে পাখি বাচ্চাকে খাবার খাওয়ায়, কিন্তু বাচ্চা কিন্তু খাবার খেতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু পাখি বাচ্চা মারা যায় থাকে। এটা আমার কয়েকবার হয়েছে যে ঠিক মতো ডিমের মধ্যেই বাচ্চা মরে আসে, মানে পাখি ওদের ডিমের খোসাটা ঠিক মতো ফাটাতে পারেনি, যার কারণে বাচ্চাটা বের হতেও পারেনি এবং ওর মধ্যেই কিন্তু মরে আছে। তো এরকম কিছু সমস্যার কারণে পাখির বাচ্চা কিন্তু মারা যায়। তো এই জন্য যেটা করতে হবে, পাখির বাচ্চা দেওয়ার পরে হচ্ছে আপনারা হাঁড়িতে না, খাঁচার মধ্যে পানি এবং খাবারের ব্যবস্থা রাখতে হবে। বাচ্চা হওয়ার পরে কিন্তু 24 ঘন্টা খাবার যেন খাঁচার মধ্যে থাকে, তো সেই ব্যবস্থাটা করতে হবে। এবং বাচ্চা হওয়ার পরে দেখবেন যে হাঁড়িতে মানে সবগুলো বাচ্চা কিন্তু একের দিনে কিন্তু হয় না, যেহেতু একদিন পর পর বা 2 দিন পর পর বাচ্চা হয়। তো যে বাচ্চাটা একটু বেশি বড় হয়, সে কিন্তু খাবারটা বেশি খায়, অন্যগুলো খাবার খেতে পারে না। এই জন্য যারা একটু বড় হয়ে গিয়েছে তাদেরকে একটু নিচে সরে রাখবেন, আর ছোটোগুলো হাঁড়িতে থাকবে। তো সেক্ষেত্রে এই পাখিগুলোর খাওয়াতে সুবিধা হবে। আর পাখির বাচ্চা হওয়ার পরে পাখিকে কিন্তু ক্যালসিয়াম, আয়রন এগুলোর যেন অভাব না হয়, এই জন্য কিছু শাক সবজি, তারপরে খাবার, মিনারেল ব্লক, সিড মিক্স, ভালো মানের সিড মিক্সটা, ডিম সিদ্ধ করে পাখিকে এগুলো খাওয়াতে হবে, বিভিন্ন ফল। তো এগুলো খাওয়ালে পাখির জন্য ভালো। এবং পাখির মা বাবা যদি সুস্থ থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের ঠিকমতো খাওয়াতে পারবে এবং বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। তো এই জন্য পাখিকে
বাচ্চা হওয়ার পরে বেশি বেশি খাবার, ভালো মানের আর কি খাবার খাওয়ানো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো এটাই ছিল আজকে বলার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর পাখি বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।